ওরে, তোরা হচ্ছিস আমার কাছে হিরে জহরত মণি মানিক্য। তোদের সবকিছু দিতে পারলে আমি বড় শান্তি পাই। তবে আজ আমারও একটা সত্যি কথা বলতে ইচ্ছে করছে। কি কথা অন্তিকা? হ্যাঁ হ্যাঁ বলো বলো, এত মনের কথা মনে চেপে রাখতে নেই, মুখ ফুটে বলো দেখি। যত অপ্রিয়ই হোক তুমি বলো না, শান্তি পাবে। দেখো, প্রথম দিন থেকেই মনে হয়েছিল, কিন্তু আজ বলছি। আমার মনে হয় ঠাম্মি সেদিন সব টের পেয়েও চুপ করেছিল। আরে কি টের পেয়েছি? আনন্দী লুডো খেলার ছলে তোমায় যে ইনজেকশন দিচ্ছিল, তুমি টের পেয়েছিলে। তুমি জেনে বুঝে চুপ করেছিলে। ও বাবা, এক্ষুনি তুই এই কথা বললি? আমি তো ভাবলাম আবার কোনো রাজপুত্রের সন্তান পেয়েছিস। তবে হ্যাঁ, কথাখানা তুই ঠিকই বলেছিস। হ্যাঁ হ্যাঁ, ঠাম্মি টের পেয়েছিল, সেটা আমিও জানি। তাও ঠাম্মি সেদিনে চুপচাপ একটু ব্যথাটা সহ্য করে নিয়েছিল। দিদি ভাইয়ের আন্তরিকতা দেখে এসেই কেমন সবাইকে জাদু করে দিল। সবাইকে নিয়ে কেমন লুডো খেলতে বসলো, তাও আর কিনা আমার সাথে। অমন আনন্দের জন্য হাজার ছুঁচ ফোঁটা খেতেও রাজি আমি। আমরা কেউ আর আগের মতো ওই লুডো খেলি না। তোরা কি রে, সবাই যেন কেমন কেমন হয়ে গেলি। সবাই পোতা যা যা, না না আনন্দী, আজকের দিনে কিন্তু কেউ মুখ ভার করে থাকলে চলবে না। আজকে একটা শুভ দিন। হ্যাঁ তাই তো দেখছি। মানে দেখো, আরেকজন তো এসে এখন জুটেছে, সানাইয়ের পো। হ্যাঁ মানে এও যদি ঠাম্মির সঙ্গে বিদ্রোহ মঞ্চে বসে, হ্যাঁ তো ব্যাপারটা ঠিক লাগবে না। আমি যাই দেখছি কি কি ব্যবস্থা করা যায়, কাজে দেখছি। দাঁড়াও। এগিয়ে যাও বিজয়া, জীবনের এই পর্বে তুমি আমাকে পথ দেখাও। পথ আমাদের একই থাকুক, চলতে চলতে দুজনের পথ কোনোদিন যেন আলাদা না হয়ে যায়। আমাদের পথ কোনোদিনই আলাদা হয়নি, আর ভবিষ্যতেও আলাদা হবে না। প্রথম পাকে আমি তোমার কাছে প্রতিজ্ঞা করলাম। দুজনের প্রতি ভরসা আর বিশ্বাস অটুট থাকুক। ভালোবাসাও অটুট থাকুক। আমি দায়িত্ব নিলাম বিজয়া, দুঃখের আঁচ লাগতে দেব না। সব অসুখ, সব অশান্তির সামনে ঢাল হয়ে দাঁড়াবো বিজয়া। এই সংসারের প্রতিটি মানুষের দায়িত্ব আমাদের দুজনের উপরে। তুমি আর আমি দুজনে মিলে লাহিড়ী বাড়ির সবাইকে সব ঝড়ঝঞ্ঝা থেকে আগলে রাখবো। লাহিড়ী বাড়ির দায়িত্ব নেবে লাহিড়ী বাড়ির বড় ছেলে আর বড় বউ একসাথে। এতদিনের করা সব অন্যায়, সব ভুলের দায়ী আমার। সব অন্যায় আমি মাথা পেতে নিলাম বিজয়া। এখন থেকে নিজেকে বদলে তোমার মতন হয়ে তবেই তোমার সামনে আসবো। আর আজ থেকেই সেই পথ চলা শুরু করলাম। এই বদলের সময়টুকু তুমি আমার পাশে থাকার সম্মতি দাও বিজয়া। আর যদি সম্মতি থাকে তাহলে পা বাড়াও বিজয়া। ও বড় বৌমা, ক্ষমা করে দাও গো, ক্ষমা করে দাও। মা, সব আলো সব অন্ধকারে তোমার পাশে ছিলাম, আছি, থাকবো। আমিও তো ভুল করি। আমারও তো রাগ হয়, অভিমান হয়,
বাইরের মানুষদেরকে বিশ্বাস করে কাছের মানুষদের ভুল বোঝার অন্যায় তো আমি সেই সময় বরণ করে তোমাকে ঘরে নিয়ে এসেছিলাম লক্ষ্মী রূপে, আর আজ তোমাকে বরণ করে ঘরে তুলবো মেয়ের মর্যাদা দিয়ে। এত বছর কাছে থাকতে থাকতে সেই মেয়েটা যে কখন মা হয়ে গেছে আমি তো টেরই পাইনি মা। দেখো, তুমি এই সংসারে সবার মন জয় করে থাকো, সুন্দর করে থাকো মা। এসো। না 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 না, এসব তুমি কি করছো ঠাম্মি? এসব এখন হবে না। কেন রে, কেন? হ্যাঁ, নিজে যখন শাশুড়ির মেয়ে হয়ে গেছো তখন তার বেলাতে কোনো অসুবিধা হলো না, আর আমি যেই আমার বড় বৌমাকে মেয়ে বলেছি অমনি অসুবিধা হয়ে গেল? না, ব্যাপার আছে, কোনো অসুবিধা না। মা তো তোমার মেয়ে হয়েই আছে, আবার মাকে তুমি নতুন করে কি বরণ করবে? মা তো এই বাড়িতে এসে থেকেই তোমার মেয়ে। এবার যেটা হবে, মাকে আমরা এই বউরা মিলে বরণ করব। হ্যাঁ, বউরা মিলে শাশুড়িকে বরণ করে ঘরে তুলবে? হ্যাঁ, তুলবে। তাতে কি হয়েছে? আরে বাবা, আগে যা ছিল ছিল, এখন নিয়ম বদলে গেছে, আরে এই নিয়মটাও বদলাবে। হ্যাঁ, এবার হবে শাশুড়ি বরণ। আচ্ছা ঠিক আছে, তাই কর। তাহলে হোক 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 হোক। দাঁড়াও দাঁড়াও, কই দেখি নতুন বউকে, দেখি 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 দেখি, সরো।